বন্যায় তো চাচা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে নিজের, খুব অসহায় দহরে দিন যার। আগে তো ধরতাম বন্যায় তো খুব থাকা বসা খুব কষ্ট হয় দিন যায়। গরু আমার গরু বাছুর আছেন, গরু লইয়া চরক আইয়া এই পানিত চরক আইয়া থাকছে গরু লইয়া। আর কি সমস্যা হয়েছে? কৃষকতে খানি বনির খুব অসহায় তো অনেক বুঝো নানি, হাইনে তো আগে একটু দোয়া ছিল না, হাত আরও করলে তো বুঝো নানি বাবা জি জি। কি সমস্যা। আর তো গড় দুয়ার আমার একটু করছে, ঘরে কি পানি উঠছে? হানি উঠছে, দুইটা গরু হানি ডেউয়ে বাড়িয়া একটু আউর খান্দার থাকি আচ্ছা। ডেউয়ে বাড়িয়া একটু ক্ষতিগ্রস্ত করছে। অনেক গড় মালাইনি কীভাবে, আল্লাহ সাহায্য করার মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ আমি খুশি হইলাম বাবা, আমার জেলা সাহায্য করতেন তার আল্লাহ সাহায্য হইলা কথা। আমিন। জি বন্যা তো অনেক হয়েছে, এগুলা ছিল, এগুলা ঘরের মধ্যে আসছিল বন্যার সময়, পানি ডুবে গেছিল ঘর। এবারে ঘরে বন্যার সময় এই ক্রিটিক্যাল কলেজ আসলাম আশ্রয় কেন্দ্র, এখানেও 3 দিন আসলাম। 3 দিন থাকার পরে এই ঘরটা এখন বাইছে, তখন ঘরে আয় করছি। যে ঘরে খাওয়ার কিছু আসিল না, পানি টানি আসিল না, ওখান দিয়ে আপনারা কিছুটা দিছেন, তাই আমরা খুশি হয়েছি। আপনার জন্য দোয়া দুরুস্ত করবো। গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট? বছরের উপরে আল্লাহ। চলে। আমি তো কর্ম করতে পারি নাই, আমার পায়ের হাড্ডি দুইটা ভেঙে গেছে। আচ্ছা। এখন একুরেট জয়েন্ট হয় নাই, এইভাবে বেশম আছে, বেশম থাকার কারণে পাও দিয়ে চাপ দিতে পারি না। আবার ডাক্তারে বলতেছে এটা আবার অপারেশন করতে হবে। যে সময়ে আপনারা আমার উপহার দিচ্ছেন আমার বিরাট উপকার হবে। ধান কাটতে আসলাম, আটা ঘুরাইবার সময় একটা বাড়ি খাইছি, বাড়ি খাওয়ার পরে এক চোখ গলিয়া গেছে। তখন তো জুতো বাগ করি স্যার, হাতাই হাতাই এক অক্ত খাই, 2 অক্ত উপাস থাকি স্যার, এইরকম অবস্থা। যে আমার স্ট্রোক করছিলাম প্রায় 3 মাস আগে। এখন বর্তমানেও মানে প্রবলেম আছে। আমি খুশি হয়েছি, এই SOS এই সংস্থাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি খুব কষ্ট করে চলতেছি বাজার, 4টা বাচ্চা খাইতে খুব অবস্থা খারাপ আমার, খুব দুঃখিত আছে। আমি কাম কাজ করি, কুজামাই গে খাই, আল্লাহ রাসুলে আমার সালাম, আপনারা আমার অতটুকু দিয়ে সাহায্য করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার লাখ লাখ শুক্রিয়া আদায় করুম। আল্লাহ 2 রাত নমাজ পড়িয়া আপনারা লাগে দোয়া করুম। আলহামদুলিল্লাহ, আপনারা অতটুকু ভালো করছেন, সাহায্য করছেন, আমি স্বপ্ন বাসছি না বাবা। আল্লাহ আপনারা হায়াত রিজিক বাড়াইয়া দে, জানগত যে আল্লাহ বাড়া রাখে, সুখ সম্মানে যে আল্লাহ সালা।